ইয়া পরিশ্রম করো। পরিশ্রমের উপরে পৃথিবীতে আর কোনো ম্যাজিক নেই। পৃথিবীতে একটাই ম্যাজিক আছে, কি? পরিশ্রম। পরিশ্রম করতে হইব, সেই অনুযায়ী সফলতা পাইতে হইব। জীবনটা জসিম কাকা লটারি না দেখতে লটারি কিনলিয়া 40 লাখ টাকা জিতে গেলা, কিংবা আলাদিনের সেরাক পাই গেলা, ঘষা দিলে দিন বাড়িল, জো হুকুম যাবো না তোমাকে তো এই বাদ কাতারে লই যাবো, অস্ট্রেলিয়া লই যাবো না কাকা। পরিশ্রম করো, সেটা তুমি যা কিছু করতে পারো। জাস্ট তখন আশপাশের মানুষের কথাগুলো মাথা থেকে সবাই দিবে যে হেতে আমার জীবনে পরিশ্রম আনে। ধরো তুমি কন্টেন্ট বানাইতেছো, বানাও। টিকটক বানাইতেছো, বানাও। টাকা আসতেছে, মানে ফাত্রানি করি না, টাকা আসতেছে, বানাও। কিন্তু মনে রাখবে এটা পার্মানেন্ট। সাময়িক এবং পার্মানেন্ট এই দুটার ভিতর পার্থক্য আছে। তোমাকে আগাই দেবো পার্মানেন্টের দিকে।